মেকানিক্যাল কিবোর্ড দেখছেন, এই কিবোর্ডটি এই কনফিগারেশনে সম্পূর্ণ ফ্রি থাকছে। এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস ৮,১০০ টাকা হলেও আমরা রেখেছি মাত্র ৭,৫০০ টাকা। র্যামটির বর্তমান প্রাইস কিন্তু ৮,০০০ টাকা হলেও 8 জিবি 8 জিবি এই র্যামটি রেখেছি মাত্র ৬,৫০০ টাকা। আর আমাদের একটি অফার চলছে, যেখানে আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে থাকেন, আমরা চাচ্ছি আপনার রিয়েল রিভিউ এবং সেটি আপনি দিয়েই কিন্তু জিতে নিতে পারেন একটি 8 জিবি 8 জিবি র্যাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। হাতে একটি মেকানিক্যাল কিবোর্ড দেখছেন, এই কিবোর্ডটি এই কনফিগারেশনে সম্পূর্ণ ফ্রি থাকছে আগামী শুক্রবারের মধ্যে। যারা এই গেমিং পিসিটি বিল্ড করবে, আমি বলে নিচ্ছি যে RX 580 গ্রাফিক্স কার্ড দিয়ে একটি পিসি বিল্ড এখন ৭০,০০০ টাকার কমে একদমই পসিবল না। সেখানে আমরা 22 ইঞ্চ মনিটর সহ 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ এই প্যাকেজটি সাজিয়েছি মাত্র ৬৩,০০০ টাকা। এবং এই প্যাকেজটি কিন্তু আমরা হোয়াইট বিল্ড করার চেষ্টা করেছি। হোয়াইট মনিটর আছে, হোয়াইট গ্রাফিক্স কার্ড আছে, হোয়াইট ক্যাসিং আছে, এমনকি হোয়াইট র্যামও আমরা রেখেছি। সে কারণে আমরা এই সেটআপটিতে একটি 8 জিবি র্যাম রেখেছি। ভিউয়ার্স, এই প্যাকেজটি আপনারা পারচেস করতে হলে আমাদের শপে ভিজিট করতে পারেন। নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড, আইসিটি ভবন, লেভেল 7, ৭০৩-৪ ৭২৮-৪০। ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন কম্পোনেন্টের আপডেট প্রাইস জানতে। এই ওয়েবসাইটটা এত গুরুত্বপূর্ণ, এটা ইদানিং আমরা বুঝতে পারছি। বিকজ আমি ধরেন ৬ মাস আগে একটি ভিডিও পাবলিশ করেছি। সে ভিডিওর যে কম্পোনেন্টগুলো আছে, সেই কম্পোনেন্টে সাপোজ র্যামের প্রাইস ছিল ২,২০০ টাকা। কোনো এক ভিউয়ার সে ভিডিওটি দেখে কম্পোনেন্টগুলো পছন্দ করেছেন, বাট ওই প্রাইসটি হাতে নিয়ে শপে চলে এসেছেন। তাহলে তিনি কি ওই প্রাইসে এখন প্রোডাক্ট পাবে? এখন একটি র্যামের প্রাইস ৭,০০০ টাকা, একটি র্যামে ওনাকে ৫,০০০ টাকা বেশি দিয়ে কিনতে হবে। এই জায়গাতে ওয়েবসাইটটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। সেটি হলো যে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করে যে কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন, পিসি বিল্ডার এক্সটেনশন থেকে আমাদের ওয়েবসাইটে ঢুকলেই কিন্তু আপনি পিসি বিল্ডার নামে একটি অপশন পাবেন এবং সেখান থেকে আপনার পছন্দ মতো প্রসেসর, পছন্দ মতো মাদারবোর্ড, র্যাম, এনভিএমই, ক্যাসিং, পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আপনি সুন্দর মতো একটি পিসি বিল্ড সাজিয়ে নিতে পারেন। এবং তখনই আপনি জানতে পারবেন যে আসলে আপনার যে পিসি বিল্ড করতে চাচ্ছেন তার প্রাইস কেমন হতে পারে। আর আমরা আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস ম্যাক্সিমাম ডিসকাউন্টে দিয়ে রাখি, যেন আপনি বাসা থেকেই প্রিপারেশন নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বাড়াবো না। কি কি কম্পোনেন্ট দিয়ে এই প্যাকেজটি সাজানো হয়েছে চলুন শুরু করা যাক। প্রথমত আমরা এই সেটআপে যে প্রসেসরটি রেখেছি, প্রথমত আমরা প্রসেসর রাখার চেষ্টা করেছিলাম Ryzen 5 এর 5500, বাট সে প্রসেসরটির ক্যাশ মেমোরি কিছুটা কম থাকার কারণে আমরা যতটুকু ধারণা করেছি যে গেমার্স যারা গেমস খেলবে বা যারা একটু ভিডিও এডিটিং ভালো মতো করবে তারা এই পিসিটি বিল্ড করবে। সেক্ষেত্রে আমরা প্রসেসরটি ৫৫০০ না রেখে এখানে ৫৬০০ প্রসেসরটি রেখেছি। ভিউয়ার্স, Ryzen 5 এর 5600, নট 5600G। এই প্রসেসরটি প্রাইস ধরা হয়েছে মাত্র ১২,৫০০ টাকা। ৩ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কি আছে প্রসেসরটিতে? ৬টি কোর পাবেন, ১২টি থ্রেড পাবেন, 35 MB ক্যাশ মেমোরি পাবেন। বিশেষ করে এই প্রসেসরটি ব্যবহার করলে লেটেস্ট গ্রাফিক্স কার্ডও চালাতে পারবেন, Zen 4 NVMe চালাতে পারবেন। সব দিক থেকে এই বাজেটের মধ্যে এই প্রসেসরটি আসলেই ওয়ান অফ দ্য বেস্ট চয়েস। ভিউয়ার্স, এই প্রসেসরটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখানে বাজেট সেভিংয়ের জন্য একটি মাদারবোর্ড রেখেছি, যে মাদারবোর্ডটির কোয়ালিটি অনেক ভালো এবং এই মাদারবোর্ডটি দিয়ে এই ধরনের গ্রাফিক্স সহ পিসি বিল্ড করলে কোনো প্রবলেম হবে না। সেদিক থেকে বিবেচনা করে আমরা MSI B450 Pro Max ভার্সন 2 একটি মাদারবোর্ড রেখেছি। এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির বর্তমান কারেন্ট প্রাইস ৮,১০০ টাকা হলেও আমরা আমাদের এই বিল্ডে এই মাদারবোর্ডটি রেখেছি মাত্র ৭,৫০০ টাকা। অফিসিয়াল মাদারবোর্ড, সাথে ৩ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনারা কিন্তু ৫৬০০G বা ৫৭০০G এই প্রসেসরগুলো যেমন লাগাতে পারবেন, ৫৬০০, ৫৬০০X, ৫৭০০X এই প্রসেসর
প্রসেসরগুলো লাগাতে পারবেন। এই মাদারবোর্ডটি কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যথেষ্ট, সে কারণে এখানে আমরা মাদারবোর্ডের জন্য এক্সট্রা ইনভেস্ট করি নাই। ভিউয়ার্স, এই সেটআপটিতে আমরা অস্কো ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই রেখেছি, যে এনভিএমই গুলোর প্রাইস কিন্তু যে কোনো সময় 6500 থেকে 7000 টাকা ছুঁয়ে ফেলবে। এখনো কিন্তু হাতের নাগালে আছে, মাত্র 4500 টাকা, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ রাখা হয়েছে। এবং এনভিএমইটির স্পিডও কিন্তু মাশাআল্লাহ 3000-এর আশেপাশে, অর্থাৎ এটি কিন্তু বলতে পারেন জেন 3-র ক্ষেত্রে সর্বোচ্চ স্পিড 3500 এমবি/সেকেন্ড পর্যন্ত স্পিড দিয়ে থাকে এবং 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এর বেশি কিন্তু এনভিএমইতে ওয়ারেন্টি নেই। আবার এখানে আমরা যে র্যামটি রেখেছি ভিউয়ার্স, এটিও কিন্তু একটি অফিসিয়াল র্যাম, দেখতে পাচ্ছেন আমরা কোনো কপি প্রোডাক্ট, আনঅফিসিয়াল প্রোডাক্ট সেল করি না। আমাদের এই র্যামটির বর্তমান প্রাইস কিন্তু 8000 টাকা হলেও পিসি বিল্ডের সাথে আমরা 8GB 8GB এই র্যামটি রেখেছি মাত্র 6500 টাকা। প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা অ্যাডাটা নাম শুনলে মনে করি হিটসিং ছাড়া র্যাম। হিটসিং ছাড়া কিছু আনঅফিসিয়াল র্যাম পাওয়া যায়, বাট এটা সেই র্যাম না, এটা হিটসিং সহ গেমিং একটি র্যাম অ্যাডাটা। এবং এইটার যে মডেলটি হলো XPG D35G। আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রত্যেকটি প্রোডাক্টের বিস্তারিত মডেল দেওয়া থাকবে। ভিউয়ার্স, কম্পিউটার পার্টসে একটি মডেলের একটি ক্যারেক্টারের চেঞ্জের কারণে কিন্তু প্রাইসের অনেক তফাৎ হয়ে যায়। যেমন 5700G এবং 5700X। 5700G প্রাইস প্রায় 19,000 টাকার কাছাকাছি, বাট 5700X এর প্রাইস প্রায় 16,500 টাকা। দেখেন, শুধুমাত্র একটি X এবং একটি G এর কারণে প্রায় 3000 টাকার তফাৎ। সেজন্য পিসি বিল্ড করার সময় অবশ্যই আসলে অভিজ্ঞ কারোর হেল্প নেওয়া উচিত, বা এমন কারোর হেল্প নেওয়া উচিত যে আপনাকে আসলেই দেখা যাবে প্রত্যেকটি প্রোডাক্টের ক্ষেত্রে গাইড করবে। আপনার যদি এমন হয় যে বাজেট কত আছে আপনি জানেন, বাট কনফিগার কি হতে পারে জানেন না, আমাদের হেল্পলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে নক করলে আমাদের স্পেশালিস্ট টিম কিন্তু আপনাকে হেল্প করবে আপনার বাজেটের মধ্যে কি কম্পোনেন্ট আপনার জন্য বেস্ট হবে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা ইউনিকা ব্র্যান্ডের একটি গ্রাফিক্স কার্ড রেখেছি। চমৎকার একটি গ্রাফিক্স কার্ড RX 580 হোয়াইট কালারের একটি গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে, যার প্রাইস ধরা হয়েছে মাত্র 15,500 টাকা। আপনারা জানেন গ্রাফিক্স কার্ডের প্রাইস যে কোনো সময় জাম্প করে প্রায় 19 থেকে 20,000 টাকা হয়ে যেতে পারে। অর্থাৎ এই কম্পোনেন্টগুলো দিয়েই হয়তোবা আপনি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে পিসি বিল্ড প্রায় 70,000 টাকাতেও কাভার করতে পারবেন না। সেখানে 63,000 টাকার মধ্যে আবার একটি মেকানিক্যাল কিবোর্ডও রয়েছে। ভিউয়ার্স, আমরা এখানে একটি টাইফুন A5W ক্যাসিং রেখেছি এবং এটি একটি ARGB ক্যাসিং, যেখানে 5টি ফ্যান আছে। প্রত্যেকটি ফ্যানের যে রিঅ্যারেঞ্জ করা হয়েছে, সাজানো হয়েছে, সেটা আসলে অসাম এবং বাজারে অন্যান্য ক্যাসিংয়ের মতো না, এটি কিছুটা আনকমন একটি ক্যাসিং। এই ক্যাসিংয়ের উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, যেখানে আপনি চাইলে লিকুইড কুলারও লাগাতে পারবেন। ভিউয়ার, 400 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে ভেলুটপ ব্র্যান্ডের গ্রিড 400। এই পাওয়ার সাপ্লাইটিও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং বার্ন ওয়ারেন্টি দিচ্ছে। যাদের বাজেট একটু কম, 2000 টাকার মধ্যে একটি পাওয়ার সাপ্লাই দরকার, তারা কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি মাত্র 1900 টাকায় পারচেস করে নিতে পারেন। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ জেনুইন একটি পাওয়ার সাপ্লাই। এখানে আমরা যে মনিটরটি রেখেছি সেটি পিসি পাওয়ার ব্র্যান্ডের PC-GM22U রেখেছি, যে মনিটরটির বর্তমান কারেন্ট প্রাইস 11,300 টাকা হলেও আমরা 11,000 টাকা রেখেছি। অর্থাৎ আমাদের প্রত্যেকটি পার্টস যদি যোগ করেন সেটি নিঃসন্দেহে 63,000 টাকা প্লাস হবে, এবং এটা যদি যোগ করেন একটি মেকানিক্যাল কিবোর্ড আরও অনেক প্লাস হতে পারে। বাট আমরা রেখেছি আপনাকে ওয়ান অফ দ্য বেস্ট প্রাইসে এই কনফিগারটি। আমাদের এই কনফিগারটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের রেসপন্স জানতে চাই। আর আমাদের একটি অফার চলছে, যেখানে কিন্তু গুগলের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে থাকেন, আমরা চাচ্ছি আপনার রিয়েল রিভিউ, এবং সেটি আপনি দিয়েই কিন্তু জিতে নিতে পারেন একটি 8GB 8GB র্যাম, যেটার প্রাইস কিন্তু 8,000 টাকা। ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।